Welcome my YouTube channel. এটি আমার ফার্স্ট ভিডিও ইউটিউবের জন্য এবং এটা নতুন চ্যানেল খোলা হয়েছে। এখন যাব হচ্ছে গাড়িটা একটু ওয়াশ করতে। অনেকদিন যাবত গাড়িটাকে ওয়াশ করা হয় না। রাস্তাটুকু খুবই বাজে। বাসার কাজ করার সময় রাস্তাটা নষ্ট হয়ে গেছে। জানি না সাউন্ড কেমন আসতেছে আর কিভাবে দেখা যাইতেছে, ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা বলতে পারতেছি না। আস্তে আস্তে হয়ে যাবে ঠিকঠাক। আর আমার তো 13 জিবির সাউন্ড তো অনেক বেশি। এখন ওই সাউন্ডের কারণে আমার কথা শোনা যাবে কিনা আল্লাহ জানে। আর আমার হর্নটাও তো মাশাআল্লাহ অনেক লাউড। আমার কথা আসতেছে কিনা আল্লাহ জানে। ক্যামেরাটা আজকে আমার হাতে পাওয়া। এখন পর্যন্ত ক্যামেরার সেটিং গুলাই আমি ভালোভাবে চেক করতে পারি নাই। সময় লাগবে অবশ্য চেক করতে, কোন অপশনে কি কাজ, কোনটাতে ভালো আসবে এখন আমি জানি না। জাস্ট ক্যামেরাটা আনবক্স করে জাস্ট হেলমেটে লাগাই নিয়েছি, যাই রং রোডে ঢুকাই দেই, কিচ্ছু করার নাই। পুলিশ তো নাই। সবসময় রং রোডে চলতে হয়, কারণ এইটুকুতে প্রচুর জ্যাম থাকে। এই যে যার যার মতো গাড়ি ঘুরে যাচ্ছে, একসাথে 3টা গাড়ি। বাইক ওয়াশটা একটু পরে করাইতে দিব, কারণ একটু পলিশ কিনতে হবে। আমি পলিশটা কিনতে ভুলে গেছি, আবার ব্যাগ যাইতে হবে। জানি না আদৌ কিছু দেখা যাচ্ছে কি যাচ্ছে না। ভিডিও তো হচ্ছে, বোঝা যাচ্ছে, কিন্তু কি হচ্ছে সেটা তো দেখতে পাচ্ছি না। চলো যাই, এখন পলিশটা কিনে নেই এখান থেকে। বাই। পলিশ নিলাম।
আর হচ্ছে ছোট্ট মিররটা, কারণ এখন বর্তমানে যেটা বা পাশে লাগানো আছে এটা অনেক শব্দ করে চালানোর সময়, কারণ এটা সাইড দেওয়া আছে হচ্ছে গিয়ে প্লাস্টিক আর ওটার মধ্যে হচ্ছে স্টিলের মতো, গ্লাসের সাথে বাড়ি লেগে শব্দ হয়, এর জন্য আরেকটা নিলাম। একটু ফায়দা নেই তো, এটা গাড়িটা ওয়াশ করার পরে লাগাবো। তো গাড়িটা ঘুরে নেই, তো যাওয়া যাক ওয়াশ করার জন্য। পয়সা করছি, এটা পরে কি আসি ভাই আরো? হ্যাঁ হ্যাঁ ওয়াশ। কতক্ষণ লাগবে আল্লাহ জানে। এই দিক দিয়ে একটু কাদা আছে, এই দিক দিয়ে নিচের দিক দিয়ে আটকে আছে কাদা, ঠিক আছে? ওই দিকটা একটু পরিষ্কার করে দিও। তো ওইটা ওয়াশ শেষ হোক, তারপরে আসি আবার। আচ্ছা এই থাকো, যে বাইরে হয়েছে ওটা দিও তো, ওই জিনিসটা দিও তো, ওই জিনিসটা ওই যে পড়ছে ওই জিনিসটা দাও। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের। সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল শ্যাম্পু দাও। কত টাকা দিম? 20 টাকা নাও। আমি এখান থেকে গাড়ি ওয়াশ করছি একবার, এটা হচ্ছে সেকেন্ড টাইম। এর আগে ওয়াশ করছিলাম এখানে, সেখানে এর আগে এক্সট্রা টাকা লাগে না, 200 টাকা দিয়েছিলাম, হয়ে গেছিল। এখানে আমার 20 টাকা লাগলো শ্যাম্পু সার্ফ এক্সেল বানানোর জন্য। অবশ্য সার্ফ এক্সেল আমি ওয়াশ করি না, কালার নাকি নষ্ট হয়ে যায়, বাট শিওর না আমি।
যাওয়া যাক। আবার জ্যামে পড়লাম। এভাবে যেতে হবে। হালকা কিছু তেল ঢোকাতে হবে। তেল ঢুকিয়ে নেই। এটার আবার কি হলো? আপাতত আর কোনো কাজ নেই।
রিক্সা দেখে খুবই ভয় করে, কখন কোন দিক দিয়ে ঘুরে দেয় সেটা বলা যায় না। তাদের হাতই হচ্ছে সিগন্যাল, হাত দিয়ে সিগন্যাল দিয়েই ঘুরাই দিবে। সামনে কিসের জন্য একটা মিছিল হচ্ছে, জানি না এটা কিসের। কি বলে কিছুই বুঝি না, শুধু চিল্লাচ্ছে। আগে যাওয়ার কোনো অপশন নাই, পুরো রাস্তা ব্লক করে রাখছে। গাড়ি দেখলেই শান্তি। হেলমেট মাথায়, বুঝি না কিছু, কি বলে উনি। এভাবে কতক্ষণ যাব? কেটে গেছে ওনারা। তো আমি আমার জায়গায় এসে পড়েছি, ভিডিওটা আজকের মতো শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তো টাটা, বাই বাই।